গুড আফটারনুন, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, ব্যাক টু মাই আনাদার নিউ ভিডিও। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আর সেবা আছে, দেখতেই পাচ্ছে যে রেডি সেডি হয়ে গিয়েছি, কারণ এখন যাচ্ছি আমি নিমন্ত্রণ বাড়ি। তো আজকে হচ্ছে আমার মামার বাড়ি, বড় মামার নাতির পইতে। তো সেখানে এখন যাচ্ছি, অলমোস্ট প্রচুর লেট, 1টা বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি বাইরে বেরিয়ে ওখানে গিয়ে দেখা হচ্ছে। কি জানি পরীক্ষা শেষ হয়েছে মনে হয়, তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো নিজের স্কুলে হয় না, না দাদারা কোথায় আদৌ এটা তো কইতে হচ্ছে। সবাই মোটামুটি আছে, কিন্তু সব জল সইতে গেছে। ট্রেন লাইন দেখা যায়, রেজিস্টার স্টেশনটা কাছে। বাড়ি চলে এসেছি, এত গরম আর পাচ্ছি না। এখন 3টে বাজে, ফ্রেশ হয়ে গুড ইভিনিং বন্ধুরা। এখন ঘড়িতে 6টা বেজে গেছে। এখন আমি কাজের মধ্যে অকাজ করে ফেলেছি,
তো কী কাজের মধ্যে কাজ করেছি তো সেটা আর কি তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে কিছুদিন আগে দেখবে কিছু লাইটস লাগানো ছিল, এখন ওই পাশটা লাগানো আছে, এই পাশটা তো লাগানো ছিল, বাট এইখানটা দেখতে পাচ্ছ, এখানটা থেকে একটু চোগলা উঠে গেছে। তো আমি সেটা এই যে এই কালার ম্যাচিং করে করে আমি এই কালারটা আনছি। তো আমি এখানে দেখে নাও কত কিছু নিয়ে বসেছি। এই যে কিছু ফেব্রিক্স কালার আছে, এই যে এখানে আমি অলরেডি কালার ম্যাচিং স্টার্ট করে দিয়েছি, আর এখানে দিয়ে নিয়েছি। তো মাথা খাটিয়ে খাটিয়ে বার করতে হচ্ছে কালারটা। এর আগে কোনো দিন মানে আমার এইরকম অবস্থা হয়নি, তো আজকেই ফার্স্ট টাইম এরকম অবস্থা হলো আমার। তো দেখি কতটা কি কালারটা আনতে পারি। তো আশা তো করছি কালারটা অনেকটা এসে গেছে। তো আমি সেলোটেপের উপরই দিয়ে দিয়ে দেখছি। দেখো এই সেকেন্ড যে ফার্স্ট কালারটা মেরেছিলাম সেটা অনেকটা লাইট, বাট দাঁড়াও, সেকেন্ড এই যে এই কালারটা তো অনেকটা চলে এসছে। তো চলো এটা করে তোমাদের সাথে শেয়ার করছি। তো অলমোস্ট আমার কালারটা চলে এসছে, তো কালারটা হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, তো লাইটের অপোজিট একটু প্রবলেম হবে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো, আর একটু হলেই আমার ঝাড় খেয়ে খেয়ে জীবন শেষ হয়ে যেত। মায়ের বিছানার চাদরে রঙ লেগে, এই দেখো সেলোটেপটা ওঠাবো, দেখবে এই দেখো অনেকটা কালারটা চলে এসেছে, দেখতে পাচ্ছ? তাহলে এবার সেলোটেপটা ওঠাচ্ছি। এবার সাহস পেয়েছি সেলোটেপটা ওঠানো, এতক্ষণ ধরে সাহস পাইনি। চকলা উঠে গেলে আমার বাবা, আর বাবার থেকে বড় কথা আমার নিজেরই দেখতে খারাপ লাগবে। এই দেখো, দেখলে? এবার আমি এটা ম্যানেজ দেবো কীভাবে সেটা দেখো। তুলি নিয়ে নিয়েছি, অলরেডি কালার দিতে স্টার্ট করেছি, কালার ম্যাচিংটা দেখো। তো চলো, বুঝতে পারছো? তো চলো, দেখতেই পাচ্ছ আমার ম্যানেজটা হয়ে গেছে। তো এই হচ্ছে আমার, আর সেকেন্ড টাইম থেকে আর সেলোরে পাটকাবো না, শিক্ষা হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে প্রায় 9:30। এখন আমি ডিনার করব। আজকে ভাবছি ডিনারে উত্থাপম খাবো। তো চলো কিভাবে বানাই দেখে নেবে। তো এখন খিদে খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। তো চলো খেয়ে নিই। আমার উত্তপম বানানোর জন্য এখানে মোটামুটি রেডি করা হয়ে গেছে, এই যে ব্যাটার রেডি করা হয়ে গেছে। তো উত্তপমে যে পাউডারটা পাওয়া যায় ওইটা নিয়েছি, আর ওটাতে জল মিশিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর যে যা খুশি দিতে পারো। উত্তপম বানাতে সবাই পারো, অনেকেই পারো, আবার অনেকেই পারো না। যারা পারো না অন্তত চটপট বানিয়ে খেয়ে নেবে। আর এই যে গ্যাসের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এবার চটপট ভেজে নিই, খাওয়ার সময় দেখা হচ্ছে। তো চলো, যখন উত্তপমটা বানাবে না, পাউডারটা আগে কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখবে, কারণ ওই পাউডারটা না একটু ফোলে, ঠিক আছে? তো ওই জন্য আমি জল আর নুন দিয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর যা যা দেওয়ার দিয়েছি, দিয়ে এখন হালকা তেল দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেলে খাবার নিয়ে দেখা হচ্ছে। তো আমার রেডি হয়ে গেছে উত্তপম, দেখতেই পাচ্ছ। বাও, চটপট খেয়ে নিই। তো দেখতেই পেলে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি শুয়ে পড়েছি অলরেডি। ভিডিওটা এন্ড করতে ভুলে গেছি, তাই এখন আমি এন্ড করতে চলে এসেছি। তো আশা করবো সবাইকার এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দাও। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা, গুড নাইট।